জানো তো, বৃষ্টির দিনের সন্ধেবেলাটা আমার সত্যি খুব প্রিয়। যখন আমি ছোট ছিলাম তখন এই সন্ধেবেলাতে বৃষ্টি পড়লে আমাদেরকে আর টিউশন যেতে হতো না, এবং নর্থ বেঙ্গলে বৃষ্টি মানেই এনভায়রনমেন্টটা একদম ঠান্ডা হয়ে যেত। কিন্তু কোলাঘাটে আবার তাই নয়, বৃষ্টি হলেও এখানে গরমটা ঠিক বজায় থাকে। আজ সন্ধেবেলায় একটু বৃষ্টি পড়ছিল, তাই আমি ভাবলাম একটু মেয়েকে খেতে দিয়ে আমি একটু ময়দাটাকে মেখে নিই, রাতে একটু লুচি বানাবো। যদিও বা আমি অয়েলি খুবই কম খাই, কিন্তু আজকে ইচ্ছে করছে একটু লুচি খেতে। ঝটপট তাহলে কাজটা সেরে নিই। তোমরা কি করছো বৃষ্টির দিনে আমায় জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং